Aryan, please pick up the phone. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার নিজের মোবাইল ফোন দিয়ে আপনি নিজেই কিভাবে আপনার নিজের নামে একটি রিংটং তৈরি করবেন। ইতিমধ্যে কিন্তু আপনি শুনতে পেয়েছেন আমার মোবাইল ফোন দিয়ে কিন্তু আমি নিজেই আমার নিজের নামে কিন্তু একটি রিংটং তৈরি করেছি। আমার মোবাইল ফোনে যখন কল আসে তখন কিন্তু এই রিংটংটি বাজে। বাজার পরে আশেপাশে যারা আছে তারা কিন্তু আমার মুখের দিকে তাকিয়ে থাকে, কারণ আমার নিজের নামে যখন রিংটংটা বাজে সবাই দেখে কিন্তু অবাক হয়ে যায়। ঠিক এমন রিংটং কিন্তু আপনি নিজেই আপনার মোবাইল ফোন দিয়ে ঘরে বসে শুয়ে শুয়ে কিন্তু তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে কিন্তু A to Z আমি আপনাদেরকে দেখাবো। আপনি যদি আপনার নিজের ফোন দিয়ে আপনি নিজে যদি আপনার নামে রিংটোন তৈরি করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখতে হবে। টানাটানি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর প্রতিবারের মতো পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সঙ্গে আছি আরিয়ান খান। আপনারা দেখতেছেন আরিয়ান খান বাংলা প্রো চ্যানেল। দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আপনি যদি আপনার নিজের নামে আপনার নিজের মোবাইল ফোন দিয়ে রিংটং তৈরি করতে চান তাহলে আপনি সরাসরি চলে যাবেন আপনার মোবাইল ফোনের গুগলে। যখন আপনি গুগলে আসবেন, আসার পরে কিন্তু পরে সার্চ বার পাবেন। এই সার্চ বারে আপনি লিখবেন FD FDM আর লিখে কি করবেন আপনি সার্চ করে দিবেন। যখন আপনি সার্চ করবেন, সার্চ করে দেওয়ার পরে কিন্তু ঠিক আপনাদের সম্মুখে এমন একটি পেজ আসবে। এমন একটি পেজ যখন আসবে, আসার পরে কিন্তু আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন FDMR নেম রিংটোন মেকার। এখন আপনি এই সেটিংস এর উপর টাচ করে দিবেন। যখন আপনি টাচ করবেন, টাচ করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোডিং নিতে পারে। লোডিং নেওয়া শেষ হলে কিন্তু আপনাদের সম্মুখে ঠিক এমন একটি পেজ আসবে। এমন একটি পেজ যখন আসবে, আসার পরে কিন্তু আপনি সার্চ বারে দেখতে পাচ্ছেন। এখন আপনার সার্চ বারে কি করতে হবে, আপনার নামটি দিতে হবে। আপনি যে নামে রিংটোনটি তৈরি করতে চান এই নামটি আপনি এখানে লিখবেন। আমি কিন্তু লিখতেছি আরিয়ান। আমি কিন্তু আরিয়ান লিখলাম, যেহেতু আমার নাম আরিয়ান এর জন্য আমি আরিয়ান লিখলাম। লেখার পরে আমি কি করব, সার্চ করে দিব। আপনি আপনার নামটা লিখে সার্চ করে দিবেন। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে কিন্তু ঠিক আপনাদের সম্মুখে এমন একটি পেজ আসবে। এমন একটি পেজ যখন আপনাদের সম্মুখে আসবে তখন আপনি স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনি অনেক ধরনের রিংটোন দেখতে পারবেন। আপনি চাইলে একটা একটা করে চেক করতে পারবেন। আমি শুধু একটি দেখিয়ে দিব কিভাবে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য যেকোনো একটি রিংটোনের উপর আপনি টাচ করে দিবেন। যখন আপনি টাচ করবেন, টাচ করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ লোডিং নিবে। আপনারা কিন্তু নিজেরাই দেখতে পাচ্ছেন কিছুক্ষণ কিন্তু লোডিং নিতেছে। লোডিং নেওয়ার পরে কিন্তু ঠিক আপনাদের সম্মুখে এমন একটি পেজ আসবে। এমন একটি পেজ যখন আসবে, আসার পরে আপনি স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনি ২ টি ডাউনলোড দেখতে পারবেন। এখন আপনি দ্বিতীয় যে ডাউনলোডটি দেখতে পাচ্ছেন এই ডাউনলোডের উপর আপনি টাচ করে দিবেন। যখন আপনি টাচ করবেন, টাচ করে দেওয়ার পরে কিন্তু আবার কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আপনাদের সম্মুখে ঠিক এমন একটি পেজ আসবে। রিংটোনটি কিন্তু চলে আসবে। আপনি কিন্তু নিজে দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোনে কিন্তু লোডিং নিতেছে। যখন লোডিং নেওয়া শেষ হবে তখন কিন্তু এমন একটি পেজ আসবে। এমন একটি পেজ যখন আসবে, আসার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ১৬ সেকেন্ডের রিংটোনটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনি চাইলে শুনতে পারেন। দেখতে পাচ্ছেন একটি আইকন আছে। এখন আমি আইকনের উপর টাচ করে দিয়ে আমি আপনাদেরকে রিংটোনটি শোনাবো। এর জন্য আমি আইকনের উপর টাচ করে দিলাম। Aryan, please pick up the phone. বন্ধুরা, আমি যখন টাচ করেছিলাম তখন কিন্তু আপনারা রিংটোনটি শুনতে পেয়েছিলেন। ঠিক এইভাবে কিন্তু আপনার নিজের নামে আপনি নিজে রিংটোন তৈরি করতে পারবেন। যদি এখন আপনি ডাউনলোড করতে চান তাহলে দেখতে পারবেন ডান পাশে ৩ ডট আইকন আছে। এখন আপনি ৩ ডট আইকনে টাচ করবেন। যখন আপনি টাচ করবেন, টাচ করে দেওয়ার পরে কিন্তু ঠিক আপনাদের সম্মুখে এমন একটি পেজ আসবে। এমন একটি পেজ যখন আসবে, আসার পরে কিন্তু আপনি প্রথমে দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা আছে। এখন আপনি ডাউনলোডের উপর টাচ করে দিবেন। যখন আপনি ডাউনলোডের উপর টাচ করে দিবেন, টাচ করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ পরেই আপনার যে রিংটোনটা আছে ডাউনলোড হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার রিংটোনটা কিন্তু ডাউনলোড হচ্ছে। ঠিক এইভাবে কিন্তু আপনার নিজের নামে আপনি নিজের রিংটোন তৈরি করে কিন্তু ডাউনলোড করতে পারবেন। কিভাবে আপনি ডাউনলোড করবেন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।